ফ্রেন্ড, চলে এসেছি নতুন আরও একটা পার্সেল নিয়ে। রিভিউ, কুর্তি রিভিউ। মেশোতে অর্ডার করেছিলাম দুটো, দেখেছো আগের ভিডিওটা, একটা চলে এসেছিলো, সেটা খুলে দেখিয়ে দিয়েছি। মোটামুটি কোয়ালিটি এসছে, মা প্রচুর বকেছে। আবার একটা অর্ডার দিয়েছি, চলে এসছে। এই যে এখন আনবক্সিং করবো, আর দেখা যাচ্ছে আনবক্সিং হলো, চলো দেখা যাক কী এসছে। কিছু তো নিয়ে বসিনি, কি এক্সপার্ট। এই যে বড় বড় নখ আছে, কী করতে কাজে তো লাগাতে হবে। আগের কোয়ালিটিটা ভালো না, কিন্তু এই দেখে মনে হচ্ছে এই কোয়ালিটিটা ভালো। আগেরটা পুরো শুকিয়ে দিয়েছে। একটা কার্ড এসছে। না না, এই কোয়ালিটিটা খুব সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি। কালারটাও খুব সুন্দর, ভিডিও করব, দেখতে পাবে তোমরা। আর তোমরা